বাংলাদেশের জনপ্রিয় ফ্রিজ কোম্পানি ওয়ালটন দিচ্ছে এই ঈদ উপলক্ষে 14,500 টাকা থেকে সর্বনিম্ন 2500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো ভাইজানের নামটা কি? আমার নাম মোহাম্মদ সাগর। মোহাম্মদ সাগর। সাগর ভাই আমাদের কিছু ফ্রিজ দেখান, ঠিক আছে? প্রথমে এটা দেখান। এটা হচ্ছে আপনার ফার্মেসি না? জি। যারা ফার্মেসিতে ইউজ করতে চান ওষুধ রাখার জন্য, সেটা তারা এই ফ্রিজটা ক্রয় করতে পারেন। এটার দাম কত? এটার দাম হচ্ছে আপনার 27,490 টাকা। 27,490। তারপরে এটা হচ্ছে আপনার 750 1B6 GDL 26,990 টাকা। 26,990 টাকা। 26,990। জি। এবং সবগুলিতে 15% ডিসকাউন্ট। হ্যাঁ, সবগুলোতে 15% ডিসকাউন্ট। হ্যাঁ, সবগুলিতে 15% ডিসকাউন্ট। একটু আটকেন, এটা একটু দেখাই। উপরের ডিজাইনটা এই যে দেখতে পাচ্ছেন। তো এটা একটু দেখেন। এটা দাঁড়ান, একটু উপরে এটা একই ডিজাইন এক, কিন্তু ছোট বড় আছে। তো এখন একটু খোলা দেখি ভেতরে। এই যে দেখতে পাচ্ছেন এই যে ডিপ, এই যে নরমাল। এটার দাম কত? এটার দাম হচ্ছে 28,990 টাকা। 28,990 টাকা। আর সবগুলিতে আপনার এনে সর্বোচ্চ কত টাকা ডিসকাউন্ট আছে, সর্বনিম্ন কত আছে? সর্বোচ্চ ডিসকাউন্ট হচ্ছে আপনার 14,500 টাকা, আর সর্বনিম্ন ডিসকাউন্ট হচ্ছে আপনার 3,500 টাকা। এটা কত সেফটি? এটা হচ্ছে আপনার 10 সেফটি আর কি। 10 সেফটি না? জি। এটার দামটা কত? এটার দাম হচ্ছে আপনার 32,990 টাকা। সিলভার কালার না? জি, সিলভার কালার। একটু ডোরটা একটু খুলে দেখান কিরকম স্পেস। এই যে দেখতে পাচ্ছেন স্পেস, এই যে নিচে স্পেস 10 সেফটি, মোটামুটি ভালো স্পেস আছে ভিতরে, চাইলে নিতে পারেন ঈদ উপলক্ষে। আর এটার প্রাইসটা? এটার প্রাইস হচ্ছে আপনার 32,990 টাকা। 32,990 টাকা। তারপর 15% ডিসকাউন্ট আছে না? জি, 15% ডিসকাউন্ট আছে। তো আপনার ঠিকানাটা একটু আবার বলেন। আমাদের ঠিকানা হচ্ছে আপনার সানারপাড় 10 তলা স্বপ্নবিলাস কান্দাপাড়া। এটা বললে আর কি সবাই ইয়ে করে দিবে। এই নামে চিনবে? স্বপ্নবিলাস বললে? স্বপ্নবিলাস ওয়ালটন। ওকে, ঠিক আছে। এটা আটকায় দেন। তারপরেরটা একটু আমাদের কাইন্ডলি দেখান। আমরা কিন্তু লো রেঞ্জ থেকে হাই রেঞ্জে যাচ্ছি, তাই না? তো তারপরে এটা এই তিনটা হচ্ছে আপনার একই সেম কালার, তিনটা না? এই দেখতে পাচ্ছেন তিনটা একই দাম, আর যেই দামটা বলেছে শুধু কালার আলাদা আলাদা। তো এই দেখতে পাচ্ছেন। তো তারপরে আমরা কোনটা দেখবো? তারপরে যে এটা দেখতে পারেন 3A2 CRXX। এটা মডেল কত? এটার দাম 3A2 CRXX। এটার দাম হচ্ছে আপনার 42,490 টাকা। একটু দেখান ভেতরে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কত সিফটি? এটা হচ্ছে আপনার 16 সিফটি। 16 সিফটি এবং ভালো স্পেস আছে দেখা যাচ্ছে। এই যে সম্পূর্ণ দেখাই দিচ্ছি। এটার প্রাইসটা? এটার প্রাইস হচ্ছে আপনার 42,990 টাকা। উপরে সিলভার না? জি। আটকে দেন। সিলভার, এই যে দেখতে পাচ্ছেন 42,490 টাকা। হ্যাঁ, এটার থেকে 15% ডিসকাউন্ট না? জি। হ্যাঁ, আপনি যেই দামগুলি বলবো, ঠিক আছে, এই সবগুলিতে কিন্তু আপনারা 15% ডিসকাউন্ট পাচ্ছেন। আর ওয়ারেন্টি ব্যাপারটা তো সবগুলিতে সেম। কি ওয়ারেন্টি একটু একবার বলেন তো। গ্যারান্টি হচ্ছে আপনার কম্প্রেসারে 12 বছর গ্যারান্টি, আর আদার্স পার্টস হচ্ছে আপনার 4 বছর, আর ফ্রি সার্ভিস হচ্ছে আপনার 1 বছর ওয়ারেন্টি। ওয়ালটনের এটা হলো শুধু এই শোরুমে না, সকল শোরুম বা যেখান থেকে কেনেন এই ওয়ালটনের কোম্পানি, ওয়ালটন আর মার্সেল কোম্পানি যেখানে আছে, মানে এই ইয়াতে আর কি এই ওয়ারেন্টি গ্যারান্টি আর। তারপরে এই ফ্রিজটার কালারটা তো খুব সুন্দর। এটার মডেলটা কত? এটা হচ্ছে 3X7 GDEH। 3X7 GDEH। এই যে এটা কি জানি BG, এটা অর্থটা কি? যে এটা মানে ডিসকাউন্ট আর কি। ডিসকাউন্ট। তো এটা এই যে কত টাকা? এটা হচ্ছে আপনার 45,990 টাকা। 45,990। 17 সিফটি। এই যে দেখতে পাচ্ছেন ভেতরে এটা হলো আপনার নরমাল, আর এটা হলো ডিপ। এই যে স্পেসটা একটু সুন্দর করে দেখাই। আর এটা দেখো, এইটা এটার সাথে প্রাইস ওইটা ছিল, এটা না, ওইটাতে আপাতত ছিল না, এটা আছে। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তারপরে এটা একটু রেখে দেন, এটা একটু আটকে দেন। তারপরে আমি পরেরটা দেখি। তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি আর এটা এক না? এক মডেল একটু আলাদা, ওটার মডেল আলাদা। এবং দেখতে পাচ্ছি ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন, একবার একটা ফুল একবার পুরো ফ্রিজটাকে দেওয়া হয়েছে গ্লাস ডোর নাকি? জি, সব গ্লাস ডোর। এর আগে আপনাদের দেখাইছি সিলভার ডোরও দেখাইছি, এটা গ্লাস ডোর। তো এটা একটু আমাদের খুলে দেখান। আর এটা মডেলটা কত? এটার মডেল হচ্ছে 3X7 GDEL। 3X7 GDEL, অনেক কঠিন মডেলগুলি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, এটা কত সিফটি? এটা হচ্ছে আপনার 17 সিফটি। 17 সিফটি না? এই যে 17 সিফটি। এটার প্রাইসটা? এটার প্রাইস হচ্ছে আপনার 45,490। 45,490। জি। যারা ঈদ উপলক্ষে কিনতে চান তারা চলে আসবেন, ঠিক আছে? 15% তো ডিসকাউন্ট দিবেই, সেটা বলছে।
15% আপনাদের জন্য ডিসকাউন্ট আছে, চলে আসবেন। আর ঈদে তো দরকার হয় ফ্রিজের, সবারই দরকার হয় এবং দামও কম আছে, চলে আসবেন। তারপরে এটা একটু দেখান, এটা এই যে ডোরটা তো অনেক সুন্দর, ডোরের এই যে লকার না কি বলে, এটা কি বলে, ডোরের হাত ধরার হাতল হাতল হাতল, হ্যাঁ। এই যে দেখতে পাচ্ছেন, এটা কত সেফটি ভাই? এটাও 17 সেফটি। এটাও 17 সেফটি। এটার সাথে ওটার সাথে মানে পার্থক্য কি? ওটা তো 17 সেফটি, আর এটা মডেল ভিন্ন, ওইটা মডেল ভিন্ন। মডেল ভিন্ন, হাতলটা অন্যরকম এবং ডিজাইনটা অন্যরকম না? জি। একটু আটকায় দেন দেখি। এটা এই দেখতে পাচ্ছেন দুইটা ফুল দেওয়া হয়েছে। আর ওয়ালটন সবগুলি গর্জিয়াস মডেল। এটার দামটা কত? এটার দাম হচ্ছে 46,490 টাকা। 46,490। জি। 46,490 টাকা, 15% ডিসকাউন্ট। তো তারপর এটা আমরা দেখি, এটা সেমই, মানে মডেলটা কিছুটা ভিন্ন আর কি। এটা সেমই কিন্তু মডেলটা কিছুটা ভিন্ন। ব্ল্যাক, এটা পুরাটাই ধরতে গেলে ব্ল্যাক। আর এটা একটু খুলে দেখেন, স্পেসটা একটু দেখি। এটা ওটা স্পেস কি একই? সেম। হ্যাঁ একই, সব সাথে ঠিক আছে, আটকে দেন। এই যে দেখতে পাচ্ছেন একবারে ব্ল্যাক, যারা ব্ল্যাকে ক্রাশ বা ব্ল্যাক পছন্দ করেন, ঠিক আছে। আর এই জিনিসটা খুব সুন্দর লাগছে, এটা কি লেখা মানে বুঝতে পারতেছি না। যাই হোক, এটার প্রাইসটা কত নাকি একই? এটা প্রাইস হচ্ছে আপনার 46,990 টাকা। 46,990। আর এটা মডেলটা কত? যদি আইসা মডেল বলতে হয় তো মডেল দেখতে হয় 3A2GDEN। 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 জি। তারপরে কোনটা? এটা দেখবো নাকি? এটা অনেক সুন্দর কালার। ওইটা একটু কিন্তু এই যে এখানে মানে এখানে ছোট বড় আছে, মানে ডিপ নাকি? ডিপ ছোট বড় আছে এটা? নরমাল একটু বড়, এটা একটু ছোট আর কি। নরমাল ছোট একটু বড়, একটু দেখান তো কাইন্ডলি একটু খোলায়া। এটা ডিপটা একটু ছোট, নরমালটা অনেক বড়। অনেকের যদি ডিপ ছোট দরকার হয় তারা এটা চাইলে নিতে পারেন, এবং যাদের ডিপ বেশি দরকার হয় তারা এটা নিতে পারেন, ডিপ নাকি? জি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ডিপ, আর এই যে হলো নরমাল, আর এই যে ডোরের যেগুলি থাকে। তো আটকায় দেন ভাই। এটার প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে 44,490। 44,490 টাকা। তারপর ডিসকাউন্ট 15%। সবগুলি ঈদ উপলক্ষে 15% ডিসকাউন্ট। আর এটার মডেলটা কত একটু বলে দেন। 2N5GDEN। 2N5 ওটা বললে মানে GDEN তো মনে হয় সবগুলিতে আছে। হ্যাঁ, GDN GDL আছে। ও GDL আছে। তারপরে এই ফ্রিজটা একটু দেখান। এই ফ্রিজটা দেখতে খুব সুন্দর লাগতেছে। এই যে দেখুন ভিতরে দেখাচ্ছি। এই যে ভিতরে এই যে এর আগে যে ফ্রিজগুলি দেখছি এখানে কিন্তু ছিল ওই কিছু রাখা টাকার, এটা নাই। এটা হলো একবারে প্লেন, আর নিচে আছে এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে ডিপ, এই যে নরমাল। আর আমি এটা একটু দেখাই, কালারটা আমি বুঝাইতে পারতেছি না কি, অনেক সুন্দর কালার। এটা কি কালার বলে, এটাকে কোনো কালার নাম আছে আপনার কাছে? ব্ল্যাক, মানে স্মুথ ব্ল্যাক বলতে পারেন। স্মুথ ব্ল্যাক। যাই হোক, এটা প্রাইসটা? এটা প্রাইস হচ্ছে আপনার 44,990 টাকা। এই যে 44,990, 15% ডিসকাউন্ট। আর এই যে মডেলটা এখানে দেখা যাচ্ছে 2EOGDEN। এই যে এখানে দেখা যাচ্ছে 2EOGDEN। হ্যাঁ। এটা কত সিফটি? এটা হচ্ছে আপনার 14 সিফটি। 14 সিফটি। তো তারপরেরটা শাপলা ফুলের মতো, একবারে আইকনিক শাপলা ফুল, ডিজিটাল শাপলা ফুল। যাই হোক, এই যে এটার ভিতরে এই যে দেখতে পাচ্ছেন, এটা কত সিফটি? এটা হচ্ছে 19 সিফটি। 19 সিফটি, বিশাল বড়। যাদের ফ্যামিলি ফ্রিজ দরকার তারা এটা অবশ্যই ক্রয় করতে পারেন। তো এটার প্রাইসটা? এটার প্রাইস হচ্ছে আপনার 49,190 টাকা। 49,150 টাকা। আর এটা মডেল 3D8GDEL। 3D8GDEL দেখাই দিলাম। তো আপনারা চাইলে যখন আসবেন অবশ্যই এই যে আমি যেটা দেখাইলাম এটা স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে দেখা গেছে বুঝতে তাদের সহজ হবে। নাহলে বললেন যে এই দাম আপনি এইটা দিতে বলছেন বা এটা একটা সমস্যা হইতে পারে, সেক্ষেত্রে আপনি এই জিনিসটা একটা স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। তো ভাই এটার দামটা একটু কাইন্ডলি, এটার দাম না, এটা ফিচারটা বলবেন, মানে এটা কত সিফটি? এটা হচ্ছে আপনার 19 সিফটি, ওইটার মডেলে আর কি কিছুটা ভিন্ন আর কি। এটা 19 সিফটি না? একই এটা শুধু কালার ভিন্ন মনে হচ্ছে। হ্যাঁ, কালারটা ভিন্ন। এই যে দেখতে পাচ্ছেন, এটা তো একবারে নরমাল, অনেক বড়। ডিপও কম বড় না। এটা 19 সিফটি। একটু লক করে দেন। উপরের কালারটা দেখাই দর্শকদের। এই যে উপরে একবার দেখলেই প্রাণ জুড়ে জায়গা। যাই হোক, তো এটা প্রাইস? এটার প্রাইস হচ্ছে 48,690 টাকা। 48,690 টাকা, 15% ডিসকাউন্ট। তো তারপরে আরেকটা
দেখবো। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার আগের আর কি ভার্সন, আগের ভার্সন না? জি, ওল্ড ভার্সন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার স্টোভেজার লাগবে আর কি। সরি, স্টোভেজার, এটা স্টোভেজার লাগবে, আগের গুলি লাগবে না? না না, ওইগুলা যে 2022 সাল থেকে যেগুলো আসছে ওগুলা তা লাগে না। 2022 থেকে স্টোভেজার লাগে না, আর এটা লাগবে না? হ্যাঁ, এটা লাগবে, এটা 2021 সালের। 2021 সালের। যারা ওল্ড মডেল চান বা ওল্ড চান তারা এই যে এটা ক্রয় করতে পারেন। তো ভাই এটার কত সিফটি? এটা হচ্ছে আপনার 15 সিফটি। 15 সিফটি, যার দাম এই যে দেখতে পাচ্ছেন 46,990 টাকা, 15% ডিসকাউন্ট। আর 3BO GDXX মডেল। আর এই যে ওয়ারেন্টির ব্যাপারে এই যে এখানে সম্পূর্ণ লেখা আছে, চাইলে আপনারা আস্তে আস্তে পড়ে নিতে পারেন। এই যে নাকি, জি, এই যে এখানে লেখা আছে, এখানে সতর্কতাও লেখা আছে। যাই হোক, তারপরে আমরা দেখি আরো বড় বড় ফ্রিজ দেখাবো আপনাদের, শেষ পর্যন্ত দেখবেন, চলে যাবেন না। যাদের ফ্রিজ কেনার আগ্রহ, ফ্রিজ কিনতে চান, তারা অবশ্যই দেখবেন ভিডিওটা, ঠিক আছে? সেই ক্ষেত্রে প্রতারিত হবেন না। দেখা গেছে যে আপনার গিয়ে অনেকে বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসতে হয়, তো এই জন্য আমাদের এই ভিডিওটি করা। তো এইটার সম্পর্কে বলেন। এটা হচ্ছে আপনার 21 সিফটি। 21 সিফটি না? জি, 21 সিফটি দেখতে পাচ্ছেন। ভিতরটা দেখতে, বাইরেটা একটু দেখাই। এই যে বাইরের গর্জিয়াস কালার, গ্লাস ডোর। এটা কি লক আছে? না, এটা লক নেই। এটা লক নেই, মানে লক সিস্টেম আছে, তালা মারে রাখতে পারবেন আর কি। ও সেই লকের কথাই ও বলছি। আচ্ছা, সেটা আছে। হ্যাঁ, আপনাদের প্রতিটা ফ্রিজে লক আছে না? হ্যাঁ, আমি ওই যে যেমন কিছুদিন আগে একটা যমুনা ফ্রিজ কিনছিলাম, তো ফ্রিজের লক নেই, এই জন্য জিজ্ঞেস করলাম। না, যাই হোক, ওয়ালটন সবই লক। এটার প্রাইস? এটার প্রাইস হচ্ছে আপনার 51,190 টাকা। 51,190। আর এই যে কত? এটা হচ্ছে 21 সিফটি। 21 সিফটি। আর লিটার হিসাবে এখন বর্তমানে লিটার হিসেবে ধরা হয় আর কি, আমরা আর কি অনুমান করে সিফটি ধরছি আর কি। এটা হচ্ছে 380 লিটার। 380 লিটার না? হ্যাঁ, আর 380 লিটার দেখতে পাচ্ছি। তারপরে যা দেখান, এটাও কি ইনভার্টার আছে? হ্যাঁ, এটা ইনভার্টার, সেম মডেল আর কি, কালারটা ভিন্ন। এটা সেম মডেল, কালারটা ভিন্ন, দামও 51,690। আর এটা হলো 51,190। 51,190 দেখতে পাচ্ছেন। ভেতরটা দেখাইলাম, আর উপরেটা তো দেখাইছি। চাইলে আসতে পারেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিকানা দিয়ে দিচ্ছি, অবশ্যই এই ঠিকানা মতো চলে আসবেন। আর ইন্ট্রো এগুলি দিয়ে বড় করার দরকার নেই, সেজন্য ইন্ট্রো দিলাম না, ঠিকানা তো দিয়েই দিচ্ছি। আর ঠিকানা আমার ভাই বলছে। তারপর আপনারা যদি না জানেন, তাহলে না চেনেন, তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আসতে পারবেন। তো এইটা ভাই কি দাম? এটা হচ্ছে আপনার 44,990 টাকা। 44,990। কত সিফটি? 17 সিফটি। 17 সিফটি। এটা হচ্ছে আপনার ইনভার্টার, এই জন্য একটু দাম বেশি। ইনভার্টার থাকার কারণে দাম বেশি, কারণ ইনভার্টারে আপনার কারেন্ট খরচটা একটু কম হবে, ঠিক আছে? যাদের মানে কারেন্ট বর্তমানে তো একটু শর্ট আছে, যাই হোক, এই জন্য এটা নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, সবকিছু দেখিয়ে দিচ্ছি। তো ভাই এটা একটু আটকান, লক করেন। এই যে ইনভার্টার, এখানে লেখা আছে ইনভার্টার টেকনোলজি, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। এটার দাম হলো আপনার 44,990 টাকা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 14 সিফটি। 14 সিফটি, 39,790 টাকা। 39,790। এই যে ডিপ, আর এই যে হলো নরমাল। এটা কি ইনভার্টার আছে? না, এটা ইনভার্টার না, এটা ইনভার্টার টেকনোলজি নাই। এটা এই যে দাম বললো 15% ডিসকাউন্ট, এই দাম থেকে 39,790 টাকা। তারপরে এই যেটা দেখবো, ব্লু, সেমি মডেল, মানে কালারটা ভিন্ন। এই যে কালার ভিন্ন, এটার একই ফ্রিজ, কিন্তু কালার ভিন্ন। এটার ভিতরে দেখানো দরকার নেই, এটা তো দেখানো হয়েছে। তো এটার দামও কি সেম? হ্যাঁ, দাম সেম। এটা সেম না, দাম একটু 19-20 আছে আর কি। এটা হলো 39,490 টাকা, আর এটা হলো 39,790। এই দাম একটু কম বেশি হওয়ার কারণ কি? কালারে? হ্যাঁ, কালার আপনার মডেলে আর কি, যেমন এটা হচ্ছে GDXX, এটা হচ্ছে GDER, এই মডেল আর কি। ওই মডেলের কারণে একটু কম বেশি, কালারের কারণে। তো এদিকে একটু দেখি, এদিক থেকে দেখে, তারপর এটা একটু কাইন্ডলি দেখা। তারপর এটা দেখছেন ওই পাশে, মানে সেম ফ্রিজ, 2.5 GDEN, এটা দেখা হয়েছে, তাহলে এটা বিষয় বলার দরকার নেই। এটাও দেখতে পারেন। এটা হচ্ছে, এটা হলো স্টিল ডোর নাকি?
অনেকের স্টেট ডোর পছন্দ, কারণ বাচ্চারা থাকে অনেক ভেঙে ঠেঙে ফেলে, এই জন্য স্টেট ডোর অনেকে পছন্দ করে, তারা চাইলে নিতে পারেন। এই যে হলো নরমাল, আর এই যে ডিপ, আর একটু, আর এই যে হলো স্টিলের কালার। আগে তো সব স্টিল ছিল, এখন সে কি হয়ে গেছে, মানে গ্লাস ডোর হয়েছে। তো এটার প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে 39,990 টাকা। 39,990 টাকা। একটা জিনিস আপনাকে প্রশ্ন করব, দেখা গেছে সেম স্টিল ডোর আর গ্লাস ডোর, তো দাম কোনটা বেশি হয়? স্টিল ডোরেরটা বেশি হয় না গ্লাস ডোরেরটা বেশি হয়? এখানে স্টিল ডোর আর গ্লাস ডোরের মানে কোনো ইয়া নেই, পার্থক্য নেই। তাহলে লেটেস্ট মডেল আর যদি ওল্ড মডেল, তাহলে এটা পার্থক্য আছে, একটু দাম বেশি কম বেশি হয়। হ্যাঁ, স্টিল বডির যে দাম মানে ইয়া দাম গ্লাস ডোরে একই দাম। ঠিক আছে, তাহলে বুঝতে পারলাম। তারপর এটা তো আনকমন একটা পিস, আনকমন কালার। এই কালার তো সচরাচর দেখা যায় না, এটা লেটেস্ট মডেল। লেটেস্ট মডেল না? জি। এই যে দেখতে পাচ্ছেন লেটেস্ট মডেল ওয়ালটন ফ্রিজ, ডিপ আর নরমাল। তো এই জিনিসটা তো দেখার দরকার। একবার গ্লাস মানে অন্য গুলিতে থাকে স্বচ্ছ থাকে না, এটা স্বচ্ছ, দেখতে পাচ্ছেন। তো এটার উপরের এটা একটু আরেকবার দেখাই, দেখুন উপরের কালারটা। অনেকে এরকম গর্জিয়াস কালার পছন্দ করেন, তারা চাইলে নিতে পারেন। এটার প্রাইসটা? এটা প্রাইস হচ্ছে আপনার 37,990 টাকা। 37,990 টাকা, 15% ডিসকাউন্ট। এই যে মডেলটা দেখতে পাচ্ছেন 2B3 GDEL, দেখতে পাচ্ছেন। তারপরে এই যে আরেকটা ফ্রিজ, তিনটা সেম মডেল, মানে কালারটা ভিন্ন ভিন্ন। কালারটা ভিন্ন, দাম কি ভিন্ন ভিন্ন? দামটা একটু বলে দেন। দামও সেম, মানে এটা একটু 200 বেশি আর কি। এটা 200 বেশি টাকা, এটা 200 কম। এটা 200 কম, কালারের জন্য 200 কম হতে পারে, আর এটা 200 কম। আর এইটা আর এইটা, এই দুইটা সেম। এটা একটু কালারের জন্য এটা একটু কম আছে। এই যে দেখতে পাচ্ছেন 37,990, 37,790 এটা। 37,790, আর এটা হলো 37,990। তো তারপরে দেখি, তারপরে এইটা সম্পর্কে একটু জানান। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 11 সিফটি। 11 সিফটি, হ্যাঁ 11 সিফটি। এই যে ডিপ, এই যে নরমাল। ঠিক আছে, একটু আটকায় দেন। 11 সিফটি, এগুলি তো ইনভার্টার নাই না? না, এগুলো ইনভার্টার নাই, দেখতে পাচ্ছেন কালারটা। এটার প্রাইসটা 35,790 টাকা। 35,790। এটা মডেল হলো 2A3 GDEL। 2A3 GDEL। এটা সেম মডেল। এটা সেম মডেল, কালারটা দুইটা কালার আছে, এই যে সেম। দামও কি সেম? দামও সেম। এই যে চাইলে নিতে পারেন। এই দুইটা সেম কালার, সেম কালার না, ডিজাইন ভিন্ন, কিন্তু দাম সেম এবং ভেতরে স্পেস সেম। তারপরে আমরা যদি দেখি এটা হচ্ছে আপনার গ্রিন 11 সিফটি, গ্রিন ফ্লোর 11 সিফটি না? 11 সিফটি, এই যে দেখতে পাচ্ছেন 11 সিফটি। এটার প্রাইসটা? এটার প্রাইস হচ্ছে আপনার 34,490 টাকা। 34,490 টাকা। এই 34,490 টাকা। এই যে 15%, আমি এই যে দামগুলি বলতেছি প্রতিটা বলা দিচ্ছি, আবার কোনোটা বলছি না, সবগুলিতে কিন্তু 15% ডিসকাউন্ট আছে। তো এই যে এটা 15% ডিসকাউন্ট আছে, তো হিসাব করে নেবেন, সবগুলি ক্যালকুলেট করা তো সম্ভব না, এই জন্য বলা হলো না। এটা কি সেম? এটা আর এটা এই তিনটা একই সেম, কালারটা ভিন্ন আর কি। এই যে তিনটাই সেম, শুধু কালারটা ভিন্ন, দামও সেম। যে কোনো কালার নিতে পারেন, কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না এবং দিতে হবে না। তারপরে এই যে এদিকে যাই আমরা, এই যে এটা তো মনে হয় ইনভার্টার আছে না? জি, এটা ইনভার্টার। এটা ইনভার্টার আছে। এটা 19 সিফটি। এটা 19 সিফটি না? হ্যাঁ। এই যে 19 সিফটি না, সরি, এটা 21 সিফটি। 21 সিফটি, সরি 21 সিফটি। ও মাই গড, সেটা দিয়ে আজ তো মানুষ ঢুকাই রাখা দেবো, একজন না 2-3 জন রাখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন, আর উপরে কালারটা এই যে এরকম। আর এটা ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি আছে। 52,190। এটা 52,190, 15% ডিসকাউন্ট।
তারপরে এটা কি, এটা সেম? এটা হ্যাঁ সেম, কিছুটা কালারটা ভিন্ন আর কি। কালারটা ভিন্ন, আর দামটাও কি সেম? না, দামটা একটু ভিন্ন আছে। এটা হচ্ছে 51,190 টাকা। এটা আছে 51,190 টাকা। আর এটা হলো 52,190 জি, 52,190। 1000 বেশ কম আছে আর কি। তারপরে এটা হচ্ছে নন ফরেস্ট। নন ফরেস্ট মানে বরফ হবে না। নন বরফ হবে না? হ্যাঁ, বরফ হবে না। নন ফরেস্ট। ও মাই গড, এটা সেই স্পেস। এই জিনিসটা কি, যে ওই যে উপরে এটা হচ্ছে আইস বক্স আর কি, মানে এটাতে বরফ জমবে আর কি। উপরে বরফ জমবে? হ্যাঁ। এই যে দেখতে পাচ্ছেন নরমাল, এই যে ডিপ। ঠিক আছে, এটা প্রাইসটা কত? এটা প্রাইস হচ্ছে আপনার 61,490 টাকা। 61,490। আর এই যে মডেলটা দেখতে পাচ্ছেন 3S6 GDEL। চলে আসবেন, এই যে দেখাই দিলাম। তারপরে এই যে সবচেয়ে এই শোরুমের সবচেয়ে দামি ফ্রিজ, এটা ওয়ালটনের মধ্যে সবচেয়ে দামি ফ্রিজ এটা না, ওয়ালটনের দামে এর থেকে ফ্রিজ আছে, আমাদের কাছে আপাতত নাই। এটা সবচেয়ে এই শোরুমের দামি ফ্রিজ। আর এটা 14,500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে এটা তো এটা একটু খুলে দেখান। এই যে দেখুন, এই একটা ডোর, এটা লম্বা লম্বা করে দুটি ডোর। এই দেখতে পাচ্ছেন, এর ডিপ কোনটা, নরমাল কোনটা? এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল। যেটা ডিপ না? হ্যাঁ, এটা ডিপ। এটা ডিপ। আজ তো দুইটা গরু জব করে এর ভিতরে রেখে দেওয়া যাবে, ই করা হলো না, শুইলে রেখে দেওয়া যাবে। যাই হোক, আর এই যেটা নরমাল, এটা কত সেফটি? এটা হচ্ছে আপনার 31 সেফটি। 31 সেফটি না? আর এটা ইনভার্টার টেকনোলজি আছে, সবচেয়ে আপগ্রেড মডেল এটা নাকি? জি। আর এই যে এগুলি কি, এই যে ডিসপ্লে, এটা হচ্ছে আপনার টাচ সিস্টেম আর কি। এটা টাচ দিয়ে বেশি ঠান্ডা করতে পারবেন, বেশি গরম করতে পারবেন, আবার লক করতে পারবেন, আবার আপনার সেভও করতে পারবেন আর কি। সবগুলি টাচে কন্ট্রোল করা যাবে? জি। ঠিক আছে। এটার দামটা কত? এটার দাম হচ্ছে 96,990 টাকা। এই যে 96,990, আর মডেলটা তো দেখাই যাচ্ছে। আর এটা থেকে 15% ডিসকাউন্ট আছে 14,500 টাকার মতো। জি। তো 14,500 টাকা এটা ডিসকাউন্ট পাবেন। তো এখানেই আমাদের ভিডিওটি শেষ করছি। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আবার উপস্থিত হব। তো ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের হেল্প করার জন্য। আর আসলে যদি আমার এই ভিডিও দেখে আসে, সর্বোচ্চ যতটুকু অনার করার দরকার, যতটুকু সম্মান করার দরকার করবেন। জি, ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি, আসসালামু আলাইকুম।